নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। এবং আজকে আমরা আলোচনা করতে চলেছি, প্রচুর মানুষের কাশি হয়। এই কাশির প্রবণতা লেগেই থাকে। এবার অ্যাকিউট হঠাৎ করে কাশি হলো, ঠিক হয়ে গেল, সেটা আলাদা জিনিস। কিন্তু কন্টিনিউয়াস কাশি যদি 1.5-2 মাস থেকেই থাকে, তখন সেটাকে পরিণত হয়ে যায় সেটা ক্রনিক কফে। সেই কফ দুরকম হতে পারে, প্রোডাক্টিভ কফ হতে পারে, নন প্রোডাক্টিভ কফ হতে পারে। এই সমস্ত নিয়ে আজকে আমাদের আলোচনা। আর আমরা আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদেরকে স্বাগত জানিয়ে অনুরোধ করব চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে 500 টাকা আগাম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বর 7278034776-এ যোগাযোগ করে নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। মূল আলোচনায় ফিরে আসি। কাশি কাশি মানুষের হলে আমরা যখন দেখি কাশছে একজন মানুষ, আমরা জাস্ট ফিল করি যে শুধু কাশছে, ঠিক আছে, আওয়াজ হচ্ছে না, সেরকম বিষয় নয়। কাশি এমনই একটা জিনিস যে মানুষকে ব্যতিব্যস্ত করে দেয়। একটা কাশির বাউট হওয়া মানে হলো সারা শরীরে একটা জার্ক এনে দেওয়া। কাশতে কাশতে পেট তো ব্যথা হয়ই হয়। প্রচুর মানুষের পুরো শরীরে ব্যথা হয়ে যায়, পা অবধি ব্যথা, পায়ের কাপ মাসাল অবধি ব্যথা হয়ে যায়, কারণ প্রত্যেকটা কাশির বাউটে একটা এক্সারশন আছে। তো তাকে জাস্ট নর্মালভাবে নিলে ছেড়ে দিলে হবে না, তাকে বিশেষ অ্যাটেনশন দিয়ে দেখতে হবে। সেই অ্যাটেনশন দিয়ে দেখার জন্য, এই যে কাশি যখন হয়, কিছু লোকের প্রোডাক্টিভ কফ হয়, অনেক শ্লেষ্মা বেরোয়, বুকের ছাতি জাম হয়ে থাকে কফ দিয়ে, নাক দিয়ে শ্লেষ্মা বেরোয়, হাঁচিও হয় কিছু কিছু মানুষের, কিছু কিছু মানুষের শুধু কাশি হয়। নাক থেকে নিচে যখন নেমে গেল তখন শুধু লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনভলভ করলো, তখন শুধু বুকের কাশি হলো। আর কিছু কিছু মানুষের নাকও ইনভলভ থাকে, আপার রেসপিরেটরি ট্র্যাক্টও ইনভলভ থাকে, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টও ইনভলভ থাকে। কিছু কিছু মানুষের আবার নন প্রোডাক্টিভ কফ হয়, ঢাঁ ঢাঁ করে কাশি হবে, শুকনো একদম ফাঁকা মাঠ, কোনো কিছু নেই, শুধু আওয়াজ আর আওয়াজ। সেই এই দুটো কাশি বেদনা দেয়। এটা কিন্তু এই মুখোশটা হলো কাশি, প্রোডাক্টিভ হোক নন প্রোডাক্টিভ হোক, মুখোশটা হলো কাশি, কিন্তু তার ব্যাকবোন, তার মেরুদণ্ডটা হলো অ্যালার্জি। অ্যালার্জিক উৎসর্গ থেকে কিন্তু এই কাশি ট্রিগার হয়ে কাশি হয়। তাহলে আমাদের খুঁজে বার করতে হবে যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। এটা আমরা যখনই খুঁজে বার করতে পারবো, তখনই আমরা কিন্তু এর নিদান করতে পারবো। আসুন আমরা বুঝি যে অ্যালার্জি পরীক্ষণ কিভাবে করব বা তার সলিউশন কিভাবে হবে। তাহলে আমাদের প্রয়োজন চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে বিচার করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, শরীর কোন কোন জিনিসের প্রতি হাইপার সেন্সিটিভ হচ্ছে, আমার শরীর কোন কোন জিনিসের বিরুদ্ধে রিয়্যাক্ট করছে, হাইপার রিয়াক্টিভিটি করে এরকম পরিস্থিতি তৈরি করছে, তাদেরকে চামড়ার অ্যালার্জি পরীক্ষা করে আমরা চিহ্নিত করতে পারি। সেই চামড়ার অ্যালার্জি পরীক্ষা আমাদের এখানে 144 ধরনের অ্যালার্জেন দিয়ে পরীক্ষা হয়, যার চার্জেস হচ্ছে 2500 টাকা, এবং কনসালটেশন ফি আমাদের এখানে 1000 টাকা আছে। এই শুধু চিনে নিলে তো হবে না, যখনই আমরা বুঝে নিতে পারবো যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তখনই আমরা তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করে আমরা প্রয়োগ করতে পারি। এই ভ্যাকসিনের নাম হলো ইমিউনোথেরাপি ভ্যাকসিন, বা আমরা যেটা ইউজ করি সেটা সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি। সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি মানে এই ভ্যাকসিনটা কোনো ইনজেকশন নয়, এটা মুখে খাওয়ার ড্রপস থাকে। এইরকম ড্রপ 1 বছরের কোর্সের চার্জেস হয় 8000 টাকা, আর 1 বছরের কোর্স আপনাদের দিয়ে দেওয়া হয়। এটার জন্য রেগুলার আসতে হয় না, হয়তো 3 মাস পরে একটা চেক আপের জন্য আসতে হতে পারে। আর বাদ বাকি গাইডেন্সগুলো আমরা মোটামুটি ফোনে যোগাযোগ রেখে দিয়ে দিতে পারবো। এই ভ্যাকসিন স্টার্ট হওয়ার 2-3 মাস পর থেকে এর এফিকেসিটা কিন্তু বোঝা যায়। প্রাথমিক 2-3 মাস কিছু ওষুধপত্র দিয়ে কোয়ালিটি অফ লাইফ বেটার মেনটেন করা সম্ভব। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে,
তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776-এ আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও পছন্দ হলে একটা লাইক করবেন। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি সেন্টার, কলকাতার।